উপর অংশটা ডিপ, নিচের অংশটা হলো নরমাল। এটা প্রাইস বর্তমান প্রাইস আছে আপনার ডিসকাউন্ট করে 26,950 টাকা। গ্লাস ডোরে আপনার এটার মধ্যে ট্যাপ লাগবে না, ঘষা লাগবে না এবং মরিচা ধরবে না, ঠিক আছে। আপনি ঘরে সৌন্দর্য একটা আপনার হালকা মোছা দিলেই আপনি এটা সৌন্দর্য বেড়ে যাবে। আর মোটামুটি এই ফ্রিজটা 4 থেকে নরমালি 6-7 জন ফ্যামিলির জন্য মোটামুটি ফ্রিজটা উপযুক্ত হবে। চলে। ফ্রিজটাও লম্বায় বেশ বড়, প্রায় 6 ফিটের মতো লম্বা। আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম ব্যাক এন্ড ওয়েলকাম টু দি রাসেল আরমান শো। সো গাইস, যারা অ্যাকচুয়ালি ডিপ এবং নরমাল দুইটাই বড় যাচ্ছেন এবং যাদের ফ্যামিলি মোটামুটি 2 থেকে 6 জনের, আবার একটু বাজেটটাও একটু লিমিটেড, সো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে। আজকে আমি আপনাদের 13.5 CFT এবং 14 CFT মডেলের যে ফ্রিজগুলো ওয়ালটনের আছে, এই দুইটা ফ্রিজ নিয়ে সংক্ষেপে রিভিউ দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে। তো মোটামুটি আজকে আমাদের এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই শোরুমের বিক্রয় প্রতিনিধি বিপ্লব ভাই। সো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বিপ্লব ভাই, আমরা যে ফ্রিজটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওয়ালটনের 13.5 CFT 244 লিটারের একটি ফ্রিজ। তো এটার মডেলটা কি অ্যাকচুয়ালি? আসসালামু আলাইকুম। এটা মডেলটা হচ্ছে আপনার 2D4 GDX। এটা আপনার লিটার আছে, আপনার গ্যাস ভলিউম আছে 244 লিটার আর নেট ভলিউম আছে 220 লিটার। 220 লিটার, ওকে। এই ফ্রিজটা ইটালিয়ান টেকনোলজিতে তৈরি করা হয়েছে। ওকে, এটার মধ্যে গ্যাস ব্যবহার করা হয়েছে আর 134A গ্যাস ব্যবহার করা হয়েছে না? জি জি। উপর অংশটা ডিপ, নিচের অংশটা হলো নরমাল। আপনার ডিপের তিনটা একটা দুটা তিনটা পার্ট করে হয়েছে আপনার। আর নিচে নরমাল অংশটা বেশ বড়, নরমালটা অংশটা বেশ বড় করছে। আপনার ডিম রাখার বক্স করা হয়েছে একটা, এখানে পানি রাখতে পারবেন, হ্যাঁ, এখানে আপনার লেবু টেবু রাখতে পারবেন। এখানে একটা সবজি বক্স করা হয়েছে, এখানে টমেটো সালাড টালাড কিছু রাখতে পারবেন। বাটি, স্টিলের বাটি রাখতে পারবেন, পাতিলা পুতলা চাইলে। মোটামুটি অনেক বড়, যাদের একটু নরমালটা বেশি প্রয়োজন তারা কিন্তু এই ফ্রিজটা ব্যবহার করতে পারেন। ডিপও মোটামুটি নরমালি 35 থেকে 50 কেজির মতো মাংস এটার মধ্যে স্টোর করা যাবে, রাখা যাবে। ভিতরের অংশটা বেশ বড়। তো এটার প্রাইস আছে কত? এটা প্রাইস বর্তমান প্রাইস আছে আপনার ডিসকাউন্ট করে 26,950 টাকা। আর এটার মধ্যে এক্সট্রা ফিচার হচ্ছে এটার মধ্যে 5 স্টার রেটিং করা আছে না? রেটিং করা আছে। এই ফ্রিজটা মোটামুটি এনার্জি সেভ করবে। ওকে, এটার আবার আরেকটা বিকল্প ফ্রিজ, যারা 50-50 টাইপের একদম এক্সাক্ট 50-50 টাইপের ফ্রিজ আছেন তো তারা কিন্তু আবার এই ফ্রিজটা আবার দেখতে পারেন। এটা হচ্ছে ওয়ালটনের 2E0 GDX মডেলের একটি ফ্রিজ না বিপ্লব ভাই? জি জি। আর এটার মধ্যে একটা সবচেয়ে প্লাস পয়েন্ট, আপনার এটার মধ্যে নো নেট লাগানো আছে। চাইলে আপনি স্টেপলাইজার ব্যবহার করতে পারেন, না চাইলেও করতে পারেন। মানে এটার মধ্যে স্টেপলাইজার ব্যবহার করার প্রয়োজন নাই। ওকে, তো এটা লিটারে আছে কত লিটার এবং নেট ভলিউম গ্রস ভলিউম? এটা আপনার গ্রস ভলিউম আছে 250 লিটার আর নেট ভলিউম আছে 244 লিটার। ওকে, আর এটার মধ্যে গ্যাস কি ব্যবহার করা হয়েছে? এটা গ্যাস ব্যবহার করা হয়েছে আপনার R600A। এটাও ইটালিয়ান টেকনোলজিতে সম্পূর্ণ ফ্রিজটা তৈরি করা হয়েছে। তো আমরা একটু ভিতরের অংশটা দেখি। উপরের অংশটা হচ্ছে ডিপ আর নিচের অংশটা হচ্ছে আপনার নরমালটাও মোটামুটি বেশ বড়, ডিপটাও বেশ বড়। মানে যারা 50-50 টাইপের ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা মোটামুটি ভালো হবে, প্রাইস কমের মধ্যে মোটামুটি। আপনার নরমাল অংশের মধ্যে ওই যে সেম আপনার ডিম বক্স আছে, এখানে সবজি রাখার জন্য, শসা টসা রাখার জন্য। অন্যগুলো থাকে নরমালি প্লাস্টিকের, আর এটার মধ্যে সবজি টেটা দিয়েছে চাচের ভিতর করা হয়েছে। এটা একটা আপনার আইস বক্স করছে, এখানে আইস বক্স, আইস কাটার আর লক করার জন্য একটা চাবি না? লক করার জন্য দুইটা চাবি দেওয়া হয়েছে এখানে একটা। ওকে, আর ডিপ অংশের মধ্যে আপনার 3 পার্ট করা হয়েছে। আপনি আলাদা আলাদা পার্ট করে মাংস রাখতে পারতেছেন। একটা প্লাস পয়েন্ট, আপনার এইখান পর্যন্ত মাংস রাখতে পারবেন। এটা প্ল্যান করা হয়েছে। গেট লাগানোর পরেও আপনি মালামালি পর্যন্ত পুরোটা অংশ এটার মধ্যে রাখা যাবে। আর ভিতরের অংশটা কিন্তু বেশ গভীর, ভিতরের অংশটা অনেক গভীর, ঠিক আছে। আমরা প্রচুর পরিমাণে মালামাল রাখতে পারতেছেন। নরমালি কত কেজির মতো মাংস রাখা যাবে? নরমালি এটার মধ্যে আপনি 35 থেকে 55 কেজি পর্যন্ত আপনি মাংস রাখতে পারতেছেন। আচ্ছা, আর মোটামুটি এই ফ্রিজটা 4 থেকে নরমালি 6-7 জন ফ্যামিলির জন্য মোটামুটি ফ্রিজটা উপযুক্ত হবে। চলে। ফ্রিজটাও লম্বায় বেশ বড়, প্রায় 6 ফিটের মতো লম্বা। তো এই ফ্রিজটা হচ্ছে নরমালি গ্লাস ডোর না বিপ্লব ভাই? এটাও আর ওইটাও আপনার দুটোই গ্লাস ডোর, ওটা ফ্ল্যাট, এটা সেমি ফ্ল্যাট করছে। গ্লাস ডোরের সুবিধাগুলো কি? গ্লাস ডোরে আপনার এটার মধ্যে ট্যাপ লাগবে না, ঘষা লাগবে না এবং মরিচা ধরবে না, ঠিক আছে। আপনি ঘরে সৌন্দর্য একটা আপনার হালকা মোছা দিলেই আপনি এটা সৌন্দর্য বেড়ে যাবে। ওকে, তো এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি? এটা আপনার এটা গ্যারান্টি 12 বছরের গ্যারান্টি। মেইন যে কম্প্রেসারটা, এই কম্প্রেসার গ্যারান্টি 12 বছর। যা আপনার 1 বছর রিপ্লেস আছে। কম্প্রেসার, কন্ডেন্সার, চেম্বার, এই 3টা জিনিস খারাপ হলে আপনি ফ্রিজটি চেঞ্জ পাবেন। আর 4 বছর আপনার টুকিটাকি লাইট পাইপ এগুলো নষ্ট হয়ে গেলে আপনি ফ্রি সার্ভিস পাবেন। স্পেয়ার পার্টস, লাইট টাইট এগুলো নষ্ট হয়ে গেলে কোম্পানি ফ্রি সার্ভিস দিবে, প্লাস হচ্ছে এগুলো চেঞ্জও করে কোনো পার্টসের জন্য আলাদা কোনো টাকা পয়সা লাগতেছে না। আর 5 বছর সার্ভিস আর 1 বছর ফ্রি হোম সার্ভিস। ওকে, মোটামুটি গাইস আপনাদের দুইটা ফ্রিজই দেখানোর চেষ্টা করেছি আজকের ভিডিওটির মাধ্যমে। সো গাইস, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।